হ্যালো ফ্রেন্ডস, বারবিস ভিলেজ লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আর ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখানে লক্ষ্মী বসে আছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করে দিই। আর ফ্রেন্ডস, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভালো লাগে না, কেন জানি না। লক্ষ্মী, এই লক্ষ্মী, তুই কি করছিস রে সকাল সকাল? এই তো বাবা, আমি তো বাবা পড়ছিলাম বাবা, আমি পড়ছিলাম। কি বললি? পড়ছিলি? তুই তুই কোথায় পড়ছিলি? তোর বই কোথায়? হ্যাঁ, সকাল সকাল তোর গান শুনতে পেলাম, পড়াশোনা বাদ দিয়ে তুই গান করছিস? হ্যাঁ, আর খেলনা নিয়ে বসেছিস। শিগগিরই বই নিয়ে বস বলছি, শিগগিরই বই নিয়ে বস বলছি। একদম দুষ্টামি করবি না। হ্যাঁ, সারাদিন শুধু খেলা আর খেলা। আমি ব্রাশ করে এসে যেন দেখি তুই বই নিয়ে বসেছিস। হ্যাঁ, শান্তি দেয় না, একটু যে শান্তিতে থাকবো সেটাও করতে দেয় না। উফ, খিদে পেয়েছে, যাই দেখি মা কি করছে। ওরে দুষ্টু মেয়ে, তুই এখন গাড়ি নিয়ে খেলছিস না? তোর বাবা না বলে গেল বই নিয়ে বসতে। দাঁড়, আমি এক্ষুনি একটা লাঠি নিয়ে আসছি। আজকে পড়বো না মা, দূর ভালো লাগে না, কালকেই তো পড়লাম, একটা দিন ছুটি দাও না। তুমি হচ্ছে বাবা বগে, ভালো লাগে না, দূর। আমি আর কিছু বলবো না, তুই বুঝবি আর তোর বাবা বুঝবে। আমি যাই, আমার অনেক কাজ পড়ে আছে, পড়লে পড়, না পড়লে না। দূর, ভালো লাগে না, সবাই শুধু আমাকে বকে, মাও বকে বাবাও বকে, যাই, ভালো লাগছে না আমার কিচ্ছু আজকে। কিরে লক্ষ্মী, মন খারাপ করে এখানে বসে আছিস কেন? এলে লক্ষ্মী, মন খারাপ করে এখানে বসে আছিস কেন? খেলবি না? ও কিছু না, চল চল খেলবো। কি খেলবি আজকে বল? আজকে আমরা লুকোচুরি খেলবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, চল প্রথমে তোলা দুজনে লুকো, তারপরে আমি তোদেরকে ধরবো, ঠিক আছে? ওকে। আর এইদিকে মিলি জঙ্গলের আড়ালে গিয়ে লুকিয়ে পড়লো, আর লক্ষ্মী এই ঝোপের আড়ালে গিয়ে লুকিয়ে পড়লো। আর এই গাছের উপরই একটি বিষধর সাপ ছিল, যেটা লক্ষ্মী দেখতেই পায়নি। দিদি এখানে লুকিয়েছে, এই মিলি দিদিকে ধরে নিলাম, ধাপ্পা। এই লক্ষ্মীটা দিয়ে কোথায় লুকিয়েছে কে জানে। আর সাপটা তো তক্ষুনি লক্ষ্মীকে কামড়ে দিল। মা, বাঁচাও মা, আরে মা, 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 মা। আরে লক্ষ্মীর কান্না শোনা যাচ্ছে না? হ্যাঁ তো, তাই তো মনে হচ্ছে। আরে লক্ষ্মী তো এখানে পড়ে আছে। আরে লক্ষ্মীর মুখ দিয়ে তো গ্যাজরা বেরিয়েছে। আরে ওই দেখ মিলি দিদি, একটা বিষধর সাপ, তার মানে এটাই লক্ষ্মীকে কামড়েছে। চল চল আন্টিকে ডেকে নিয়ে আসি। আন্টি আন্টি, তাড়াতাড়ি চলো, লক্ষ্মীকে সাপে কেটেছে। কি বলছিস? লক্ষ্মীকে সাপে কেটেছে? চল চল চল, তাড়াতাড়ি চল। লক্ষ্মী মা, লক্ষ্মী মা, এ মা, আমার মেয়েটার মুখ দিয়ে তো গ্যাস বেরিয়ে গেছে। এই ভগবান, এখন কি হবে? শোনো মা, ওঠ ওঠ মা, ওঠ। কি হয়েছে, কি হয়েছে লক্ষ্মীর? লক্ষ্মীর কি হয়েছে রে পার্বতী? আমার মেয়েটাকে সাপে কেটেছে রে, আমার মেয়েটাকে সাপে কেটেছে। বাঁচবে তো? আমার মেয়েটার কিছু হবে না তো? বল না বল না, দেখ দেখ মুখ দিয়ে কিরকম গ্যাজা বেরিয়ে গেছে। কিছু হবে? সকালবেলায় মেয়েটাকে বকা দিলাম, এর মধ্যেই কি হয়ে গেল? বুনু রে, তোর কি হয়ে গেল রে বুনু? আগে জানলে তো এই খেলা খেলতামই না রে বুনু। তোর কি হয়ে গেল বুনু? ওঠ ওঠ বুনু, কথা বল। রমেশ দা কোথায়? রমেশ দা, কি হয়েছে? কি হয়েছে আমার লক্ষ্মীবার? হ্যাঁ, কি হয়েছে? এবার শুয়ে আছে কেন? মুখ দিয়ে গ্যাঁচা বেরিয়েছে কেন? আমার মেয়েটাকে সাপে কেটেছে গো, সাপে কেটেছে। তুমি কিছু একটা করো গো, কথা বলছে না। তুমি তাড়াতাড়ি যাও, কিছু একটা তো করো, আমার মেয়েটাকে বাঁচাও, আমার মেয়েটাকে বাঁচাও তুমি। তুমি চিন্তা করো না পার্বতী, তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না আমার মেয়ে, কিচ্ছু হবে না। তুমি শান্ত হও, তুমি শান্ত হও। আমার সোনা মাটার কি হয়ে গেল সকালবেলা? আমিও মেয়েটাকে বকা দিয়েছি, হে ভগবান। রমেশ দা, রমেশ দা, তুমি আর দেরি করো না। রমেশ দা, ও পাড়ার তারকোছাকে গিয়ে ডেকে নিয়ে এসো। হ্যাঁ, তারকোছা? তুমি ঠিক বলেছো, আমি এক্ষুনি যাচ্ছি আমি তারকোছাকে ডাকতে। দেখ রে, দেখ মালতী, আমার মেয়েটা কেমন নীল নীল হয়ে যাচ্ছে রে। আমার মেয়েটা বাঁচবে তো? ওর কিছু হবে না তো? তুই একদম চিন্তা করিস না রে সই, ওর কিচ্ছু হবে না। ঠাকুরের উপর ভরসা রাখ, তারকদা আসলে সব ঠিক হয়ে যাবে। আসুন তারকদা, দেখুন আমার মেয়েটার কি হয়েছে, দেখুন। কোথায় মা জননী? আরে, এ তো দেখছি জাত গোখরো কামড়েছে। হ্যাঁ, কিচ্ছু হবে না মা, কিচ্ছু হবে না। এক কাজ করো, ওই মাকে, সোনা মাকে বিছানায় শুইয়ে দাও। মা, তুমি একদম ভয় পেও না মা, এই জাত গোখরোকে আমার একদম চেনা। আমি নিশ্চিন্তে থাকো মা, তুমি নিশ্চিন্তে থাকো। তোমার মেয়েকে তোমার কোলে ফিরিয়ে দিয়ে তবেই আমি হাল ছাড়বো।
আমার নাম তারক ওঝা। আমি যে বাড়িতেই যাই না কেন সেই রোগীকে একদম সুস্থ করে দিয়ে তবেই আমি ফিরি। নিশ্চিন্তে থাকো মা, নিশ্চিন্তে থাকো। তোমরা যে যে জায়গায় আছো সেই জায়গার থেকে তোমরা কেউ নড়বে না, সবাই চুপ করে বসে থাকো। তারপর দেখো আমি বিন বাজাচ্ছি, ঠিক আছে? আর তারক ওঝা এদিকে বিন বাজানো শুরু করে দিল। যতক্ষণ না সেই সাপটি আসছে সে বিন বাজাতেই থাকলো। তুই এখনো আসছিস না? তুই আমাকে হার মানাবি? তুই কি ভেবেছিস তারক ওঝা তোর কাছে হেরে যাবে? তোকে আসতেই হবে, আমিও হাল ছাড়বো না। এদিকে তারক ওঝা তো আবার বিন বাজাতে শুরু করলো যতক্ষণ না সেই সাপটি চলে আসছে এখানে। আর এদিকে তারক ওঝা বিন বাজাতে বাজাতে সাপটি এসে লক্ষ্মীর বিষ তুলতে শুরু করে দিল। দেখলে তো, আমার কাছে ওকে হার মানতেই হলো। আমি বললাম না আমার নাম তারক ওঝা। মা জননী, আর কোনো ভয়ের কারণ নেই মা, আর একদম ভয় পেও না। তোমার মেয়ে একদম ঠিক আছে, ওর এক্ষুনি কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে আসবে। মা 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 আমার সোনা মা, আমার সোনা মা, তুই ঠিক আছিস মা? তুই ঠিক আছিস? আমার সোনা মা আবার আমার কোলে ফিরে আসছে। তারক ওঝা, তারক ওঝা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ তারক ওঝা, আপনাকে অনেক ধন্যবাদ। মা মা আমার ভালো লাগছে না মা, আমার শরীরটা খুব দুর্বল লাগছে মা। ও কিছু হবে না মা জননী, তুমি একদম সুস্থ হয়ে যাবে। কিছুদিন সময় লাগবে মা জননী, তারপর তুমি আগের মতো আবার খেলাধুলা করতে পারবে। মা জননীরা, তাহলে আমি আসি। রমেশ, তাহলে আমি আসছি। তারকদা, তাহলে আপনার দক্ষিণাটা? রমেশ, আমার দক্ষিণার কোনো প্রয়োজন নেই। একদিন এসে বৌদির হাতে ভালো মন্দ খেয়ে যাবো। আর তুমি এক কাজ করো, মা বিশুহরি পূজা যে হবে পাড়ায়, সেখানে কিছু দক্ষিণা দিয়ে দিও। আচ্ছা ঠিক আছে তারকদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার মেয়েকে বাঁচানোর জন্য। আজ না হলে কত বড় বিপদ হতে চলেছিল। এটা তো আমার কর্তব্য। আচ্ছা ঠিক আছে, তাহলে আজ আমি আসি।